হাজার তারা ওই নীলে অগণিত, আর নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয় আছে ৬৯,০০০। ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমা। নষ্ট ক্ষেত নষ্ট মাঠ নষ্ট ক্ষেত নদী নষ্ট বীজ নষ্ট বড় নষ্ট যখন সংসার, তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে শীষ দিয়ে এত বড় চাঁদ। অতি অকস্মাৎ স্তব্ধতার দেহ ছিঁড়ে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রপাত? গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে আসুন সকলে, আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে। অতীত হঠাৎ হাতে হানা দেয় মানুষের বন্ধ দরজায়। এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরুল দিনের কথা মনে পড়ে যায়। কাল ঘুম যখন বাংলায়, তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরুল দিন দেখা দেয় মরা আঙিনায়। নুরুল দিনের বাড়ি রংপুরে যে ছিল, রংপুরে নুরুল দিন একদিন ডাক দিয়েছিল ১১৮৯ সনে। আবার বাংলার বুঝি পড়ে যায় মনে, নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালের লাল পাল্লায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশে আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসে প্রতিটি পৃষ্ঠায়। আসুন আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে, যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, তখন কে থাকে ঘুমে, কে থাকে ভেতরে, কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে। সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেখে। নুরুল দিনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায়। অভাগা মানুষ যেন জেগে ওঠে আবার এই আশায় যে আবার নুরুল দিন একদিন আসিবে বাংলায়। আবার নুরুল দিন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক। কণ্ঠে সবাই মানুষ আসতে আসে কালীপুর হাজীগঞ্জ থিকা, মানুষ আসতে আসে ফুলবাড়ি নাগেশ্বরী থিকা, মানুষ আসতে আসে যমুনার বানের লাহান, মানুষ আসতে আসে মোহরমের ধুলার সমান, মানুষ আসতে আসে ছিপ টিনি শান্তি ফেলা, মানুষ আসতে আসে লাঠি ভর দিয়া ধুলা পায়, মানুষ আসতে আসে বাচ্চা কাচ্চা বউ বিধবা বই, মানুষ আসতে আসে আসানক বড় বিশুইন। আম গাছে আম নাই শিলে পড়ছে সব, ফুল গাছে ফুল নাই গোটা ধরছে সব। সেই ফুল সেই ফল মানুষের মেলা, সন্ধ্যার আগেই যেন ভরা সন্ধ্যা বেলা। কই যাই কি করি যে তার ঠিক নাই, একদিক ছাড়া আর কোনো দিক নাই, একদিক ছাড়া আর কোনো দিক নাই। নলবনের ধার দিয়ে পান বরজের পাশ দিয়ে গঞ্জের স্টিমারের আলো, আলো পড়েছে ঘোলা জলে রামধনুর মতো। রামধনুর মতো এই রাত্রির বেলা, ধান ক্ষেত ভাসিয়ে জল গড়ায় নদীতে, স্টিমারের তলায় আমাদের অভাবের মতো, ঠিক আমাদের কপালের মতো। আমাদের পেটে তো ভাত নেই, পরনে কাপড় নেই, খোকার মুখে দুধ তো নেই এক ফোঁটাও। তবু কেন এই গঞ্জ হাসিতে উছলে ওঠে, তবু কেন এই স্টিমার শস্যেতে ভরে ওঠে। আমাদের অভাবের নদীর ওপর কেন ওরা সব পাঁজরকে গুড়িয়ে যায়। বাইরে এসো, বাঁকের মুখে পরাণ মাঝি হাঁক দিয়েছে। শোনো বাইরে এসো, ধান বোঝাই নৌকো রাতারাতি পেরিয়ে যায় বুঝি। খোকাকে শুইয়ে দাও, খোকাকে শুইয়ে দাও। শাকে ফু দিয়েছে। এসো এসো, বাইরে এসো, বাইরে এসো। এবার আমরা ধান তুলে দিয়ে মুখ বুঝিয়ে মরবো না, এবার আমরা প্রাণ তুলে দিয়ে
অন্ধকারে কাঁদবো না। এবার আমরা তুলসী তলায় মনকে বেঁধে রাখবো না। বাকের মুখে কে যাও, কে লণ্ঠনটা বাড়িয়ে দাও, লণ্ঠনটা বাড়িয়ে দাও। আমাদের হাঁকে রূপনারায়ণের স্রোত ফিরে যাক। আমাদের সর্কিতে কেউ আবার ভরসা হয়ে যাক। আমাদের হৃদপিণ্ডের তাল দামামার মতো ঝড়ের চেয়েও তীব্র আমাদের গতি। শাসনের মুগুর মেরে আর কতকাল চুপ করিয়ে রাখবে? আমরা হেরে যাব না, আমরা মরে যাব না, আমরা ভেসে যাব না। বিশ্বতার সমুদ্রে একটা দ্বীপের মতো আমাদের বিদ্রোহ, আমাদের বিদ্রোহ মৃত্যুর বিভীষিকার বিরুদ্ধে। পরাণ মাঝি হাত দিয়েছে, বাইরে এসো। পরাণ মাঝি হাত দিয়েছে। কথা ছিল রক্ত প্লাবনের পর মুক্ত হবে শস্য ক্ষেত। রাখালেরা পুনর্বার বাঁশিতে আঙুল রেখে রাখালিয়া বাজাবে বিষম। কথা ছিল বৃক্ষের সমাজে কেউ কাঠের বিপণী খুলে বসবে না। চিত্রল তরুণ হরিণেরা সহসাই হয়ে উঠবে না রপ্তানি যোগ্য চামড়ার প্যাকেট। কথা ছিল শিশু হবে পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদের নাম। কথা ছিল চির টাকা নদীর কিনারে একদিন ফিরে যাব। কথা ছিল ভাষার কসম খেয়ে আমরা দাঁড়াবো ঘিরে। আমাদের মাতৃভূমি, জল, অরণ্য, জমিন, আমাদের পাহাড় সমুদ্রের আদিগন্ত বহুল আজন্ময় জলাভূমি খুঁজে পাবে প্রকৃত সীমানা। কথা ছিল আর্য বা মুঘল নয়, এ জমিন অনার্যের হবে। অথচ এখনো আদিবাসী পিতাদের শৃঙ্খলিত জীবনের ধারাবাহিকতা কৃষকের রন্ধ্রে রক্তে বুনে যায় বন্দিত্বের বীজ। কথা ছিল আমাদের ধর্ম হবে ফসলের সুষম বন্টন, আমাদের তীর্থ হবে শস্যপূর্ণ ফসলের মাঠ। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। ভরা ফসলের মাঠে যদি মৃত্যু হয়, ভরা জোয়ারের জলে যদি মৃত্যু হয়, আমার স্বপ্নের দায়ভার আমি তবে তোমাকেই দেব। মুছবো না দেহ থেকে মাছের প্রাণের মতো ভেজা ঘাম। বসন্ত আসার আগে এই মৃত্যু তবু তাকে বলবো না অসময়। যদি দেখি আমাদের অমিত সন্তান তার লাঙল নিয়েছে হাতে, চাষাবাদে নেমে গেছে অনাবাদী বেদনার কঠিন মাটিতে সব। ভরা ফসলের মাঠে যদি মৃত্যু হয় তবু দুঃখ নেই। সূর্য ওঠার আগেই যদি মৃত্যু হয় তবু কোনো দুঃখ নেই। জেনে যাব ভোর হবে, জেনে যাব ভোর হবে এই বাংলায়। আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি। চলি পলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে। 1300 নদী সুধায় আমাকে কোথা থেকে তুমি এলে? আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সওদাগরের বিনার বহর থেকে, আমি তো এসেছি পরিবর্তের বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি পাল যুগ নামে চিত্রকলার থেকে। এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে, এসেছি বাঙালি জোর বাংলার মন্দির বেদি থেকে, এসেছি বাঙালি বরেন্দ্র ভূমে সোনা মসজিদ থেকে, এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে। আমি তো এসেছি সার্বভৌম ভারতীয়ার থেকে, আমি তো এসেছি কমলার দিঘি মহুয়ার পালা থেকে, আমি তো এসেছি পিতুমিরা
আমি তো এসেছি গীতাঞ্জলি অগ্নিবীণা থেকে, এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে, এসেছি বাঙালি জয়নুল আর অবন ঠাকুর থেকে, এসেছি বাঙালি রাষ্ট্রভাষার দাল রাজপথ থেকে, এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে। শোধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণায় এলে? তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস শোনো নাই। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সবার উপরে মানুষ সত্য,